হ্যালো, সবাইকে অভিনন্দন। আজ আমরা একটি খেলনা আরসি টয় নিয়ে ভিডিও করব, যেটি আমি দারাজ থেকে পারচেস করেছি। তো এই ধরনের টয় আজকাল অনেক ধরনের ভিন্ন ভিন্ন মডেলের অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটে বিক্রি হতে দেখা যায়। তো চলুন এই গাড়িটিতে কি কি আছে এটা আমরা জেনে নিই। এটি বিশেষত্ব হচ্ছে যে এটির একটু গাড়িটার ডিজাইন দেখলে আপনারা বুঝতে পারবেন এটি একটু অফ রোড টাইপের গাড়ি তৈরি করার চেষ্টা করা হয়েছে, এবং এটাতে সাসপেনশনও আছে যেন এটি উঁচু নিচু জায়গাতে চলতে পারে। যদিও সাসপেনশনগুলো খুবই নিম্নমানের কোয়ালিটি, বিকজ অফ এটি একটি কম দামি একটি গাড়ি। তো দেখতে পাচ্ছেন এটাতে সামনে দুইটি এবং পিছনে দুইটি স্প্রিং আছে, যেগুলো এটার সাসপেনশনের কাজ করে। এছাড়া এটির যে চাকা আছে, এই চাকার শেপটা একটু ভিন্ন শেপ হওয়ার কারণ হলো এই গাড়িগুলো সামনে পিছিয়ে যাওয়ার সাথে সাথে এগুলো সাইড থেকেও চলতে পারে, অর্থাৎ ডানে বাঁয়েও চলতে পারে। তো এ ধরনের গাড়ি আমি বেশ আগেই গংজোতে, চায়নার গংজোতে স্ট্রিটে ফুটপাতেই বিক্রি হতে দেখেছি। ওরা এগুলো সব সময় রাস্তার উপরে বিক্রি করে, মানুষকে দেখানোর চেষ্টা করে, এবং ওখানে বেশ কম দামে কিনতে পাওয়া যায়। আমি আসলে এটা কেনার আগ্রহ প্রকাশ করি নাই। তো অনেক পরে যে আমার মনে হলো এই ধরনের একটা গাড়ি পারচেস করি। তো আমি এটি দারাজ থেকে পারচেস করেছি, যদিও সেলার ছিল চাইনিজ। তো এটি অপারেট করার জন্য আমাকে একটি দেওয়া হয়েছে, এই যে ঘড়ির মতো একটি ব্রেসলেট মতো দেওয়া হয়েছে, যেটি আপনি হাতে পরে আপনার হাতের মুভমেন্টের সাথে সাথে গাড়িটি চলবে। অর্থাৎ সামনের দিকে ইশারা করলে ওটা সামনে, পিছনের দিকে করলে পিছনে, বায়ে ডানে সব দিকে আপনি করতে পারেন। এটা মুভ করলে এটা গাড়িটা একই জায়গায় সার্কেল করতে শুরু করবে। তো এ ধরনের কিছু ব্যাপার আছে। সাথে আমরা একটি ছোট একটা পেয়েছি, পেপার পেয়েছি, তেমন কিছু না। এটির ব্যবহার বিধি সম্পর্কে একটু ধারণা দেওয়া হয়েছে, যেটা কিভাবে আপনি হাতে পড়বেন এবং কিভাবে অপারেট করবেন। তো এখানে দেখেন এটি ফরওয়ার্ড, রিভার্স, লেফট, রাইট এবং 360 ডিগ্রি, এই কয়েকটি মোড এটা কাজ করে হাতে পরিধান করার পরে। এছাড়া গাড়িটি সম্পর্কে বেশি কিছু ইনফরমেশন আছে। এ ধরনের গাড়ি দুই ধরনের কন্ট্রোলারে পাওয়া যায়, একটা এই ধরনের ব্রেসলেট এবং আরেকটা এই ধরনের আপনার এটা কি বলে, এটা রিমোট কন্ট্রোলার বা কন্ট্রোলার বলা হয়। এই ধরনের কন্ট্রোলারের মাধ্যমে ওটা চলতে পারে। আমি যেটি অর্ডার করেছি সেটার মধ্যে এসেছে আপনার এটি, এই যে একটি ব্রেসলেট। তো চলুন এই গাড়িটি আমরা একটু চালিয়ে দেখতে পারি এটি কিভাবে চলে। এটির এখানে একটা স্ক্রু দেওয়া আছে, স্ক্রুর মধ্যে একটি ব্যাটারি আছে, যে ব্যাটারিটা 500 মিলি অ্যাম্পিয়ার একটি ব্যাটারি, খুব ছোট একটা ব্যাটারি, যেটা চার্জ করার জন্য একটি চার্জিং কেবল এটার সাথে দেওয়া আছে। প্লাস যে ব্রেসলেটটা আছে, এই ব্রেসলেটটাও চার্জ করার জন্য একটি দেওয়া আছে। এটা সম্ভবত নোকিয়ার যে চিকন পিনের চার্জার, সে ধরনের একটা কিছু মনে হলো, যদিও এই পিনটা একটু বেশি বড় দেখলাম আমি। বিল্ড কোয়ালিটি খুব একটা ভালো বলা যাবে না, আপনারা দেখতে পাচ্ছেন, বাট মোটামুটি এটি খুব স্বল্প বাজেটের একটি গাড়ি, সেই হিসাবে এটি খারাপ না। তো আমরা এটিকে অপারেট করার জন্য এখানে একটি পাওয়ার বাটন দেওয়া আছে, যেটি গাড়িটিকে এই যে অন অফ, গাড়িটিকে অন অফ অবস্থায় নিয়ে আসে। এখন অন করাই আছে, গাড়িটি চলতেছে না, কারণ এটির সাথে রিমোটটি কানেক্টেড না। দুটি হেডলাইট দেওয়া আছে, যদিও হেডলাইট দুটি নিচ থেকে দেখা যায়, উপরে হয়তো রাতের মধ্যে যদি আপনারা অপারেট করেন তাহলে হয়তো কালারটা চোখে পড়বে। দিনের আলোতে খুব একটা বোঝা যায় না লাইটটা। এই যে এখানে হালকা দুটি আলো আছে। ওকে, তো চলুন আমরা একটু গাড়িটি অপারেট করে দেখব। এটিকে আমি হাতে পরে নিচ্ছি, আপনাদেরকে হয়তো সেটি দেখাতে পারছি না, বিকজ কারণ হলো আমি এক হাত দিয়ে রেকর্ড করছি এবং এক হাত দিয়ে এটা করছি, এটাকে এভাবে মানে করতে হয়।
আর এই যে অপশনটা, এটাকে আঙুলের মধ্যে আপনাকে দিতে হবে, এই যে অনেকটা এইভাবে। তো ঠিক আছে, আমি একটু বেলটা করে নিব। এখন আমি এটার পাওয়ারটা অন করব। এই যে এটা অন হয়েছে। এখন আমি একটু হাতটা সামনের দিকে গাড়িটাকে একবার সুইচটা অফ করে অন করতেছি। এখন এটি কানেক্টেড হয়েছে, এই জন্য লাইটগুলো ব্লিঙ্ক করতেছে না। ওকে, এই যে বাইরে যাচ্ছে, জানা যাচ্ছে। এটাকে আমরা এইভাবে মুঠো করে এটাকে বাটনটা প্রেস করি, তাহলে এটা এইভাবে ঘুরবে। আস্তে আস্তে। ওকে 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 ওকে। এই ছিল গাড়িটি নিয়ে একটি